আমি হচ্ছি মাসিকদার। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকের ভিডিওটা হচ্ছে আমার কাইন্ড অফ ফেভারিট পার্টের মধ্যে পড়ে, সেটা হচ্ছে ডিআইওয়াই। যারা জানো না ডিআইওয়াই কি, তাদের জন্য বলে দিচ্ছি। ডিআইওয়াই এর ফুল মিনিং হচ্ছে ফুল ফর্ম হচ্ছে গিয়ে ডু ইট ইয়োরসেলফ। মানে যে কোনো কিছু লাইক বেস্ট আউট অফ ওয়েস্ট, এরকম যে কোনো প্রোডাক্ট থেকে নিজে থেকে কিছু রিক্রিয়েট করাই হচ্ছে ডিআইওয়াই, ঠিক আছে? বা মানে নিজে নিজে যে কোনো কিছু করাটাই ডিআইওয়াই। সো এই তো আজকে যেটা করছি, আই গেস এই প্রোডাক্টটা প্রত্যেকের বাসায় আছে। প্রত্যেকের বাসায়ও যদি না থাকে, অ্যাটলিস্ট 80% মানুষের বাসায় এই প্রোডাক্টটা আছে। আর সেটা হচ্ছে গিয়ে এই টিপটটা। এটা শিওর, এটা তোমাদের হয়তো আম্মুদের কাছে জিজ্ঞেস করলে পাবে। তাদের হয়তো শ্বশুর শাশুড়ি বা অনেক জেনারেশন থেকে এই প্রোডাক্টটা কিন্তু চলে আসছে। সো এইটাকে এখন যেটা হয়, এখন আমরা একটু মডার্ন টাইপের হোম ডেকোর করি বা একটু এথনিক করি। তো সবকিছুর সাথে আসলে এই লুকটা না একদমই মানে কি বলে সাদামাটা আর কি। সো আই থট যে ঠিক আছে, চলো এটাকে একটা কিছু করা যাক। বাট এইটা কিন্তু আমার নতুন কেনা, এটা একদমই আমার এই ফ্যামিলি ট্র্যাডিশন ওয়াইজ হচ্ছে বিষয়টা, তা না। এটা আমি নতুন কিনেছি কাজ এটা আমার অনেকদিন থেকেই ইচ্ছা ছিল যে আমি এরকম একটা টিপট কিনে এটাকে আমি পেইন্ট করব। আর তোমরা যারা হোম ডেকোর পছন্দ করো তারা জেনে থাকবে এই টাইপের প্রোডাক্ট এখন অনলাইনে অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে। তারপর হচ্ছে আরো নানান ব্র্যান্ড আছে, আমি নাম বলবো না, তারাও প্রায় এরকম একটা টিপট প্রায় 1200, 1500, 1800 টাকায় সেল করে। সো সেটাকে যদি আমরা একদম মিনিমাম একটা প্রাইসে করতে পারি তাতে প্রবলেম কোথায়? আর যারা আমার মতো খুব বেশি আর্ট পারো না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুব বেশি হেল্পফুল, কাজ আজকে আমি অন্য টেকনিকে এটা আর্ট করব। সো আর বেশি তোমাদেরকে বোর না করে চলো একদম আমরা ভিডিওতে কালার দিয়ে পেইন্টটা করব। একটা হচ্ছে পিঙ্ক, বেসটা করব পিঙ্ক কালার, আর ওটার উপরে দিব হচ্ছে মাস্টার্ড ইয়েলো। ওকে, সো এই ফার্স্টে আমি করছি, আমি যে বললাম অনেকগুলো ফেলেছি, সো এগুলো ডেফিনেটলি ওয়েস্ট করব না, এগুলো আমি ইউজ করে ফেলবো। সো এটার জন্য আমি ফার্স্টে এটাকে ওয়াইপ করে নিচ্ছি। এটা যদি ওয়াশ করা, তারপর তোমরা কিন্তু এটাতে যে কোনো পেইন্ট ইউজ করতে পারো, লাইক ফেব্রিক পেইন্ট, অ্যাক্রিলিক পেইন্ট। আমি এখানে ওয়াল পেইন্ট ইউজ করছি, কাজ আমার ওয়াল পেইন্ট অনেক বেশি লাগে। আমি কয়েকদিন পর পরই ওয়াল কালার করি। তো তোমরা যদি আমার লিভিং রুম মেকওভারের ভিডিওটা না দেখে থাকো, আমি লিংক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা চেক আউট করতে পারো। ওখানেও আমরা ওয়াল নিজেরাই পেইন্ট করেছিলাম। সো আমি এটাকে ডাবল কোট করব। সো আগে পুরোটা একটা বেস দিয়ে নিই। আর যেই আপুদের বেবি আছে তাদের জন্য তো আরো ইজি, তোমাদের ব্রাশও পারচেজ করতে হবে না, বেবির ব্রাশ দিয়ে তোমরা এটা পেইন্ট করতেই পারবা। আমি আর আলাদা করে অন্য কোনো কিছুতে ঢালছি না, তাহলে হয় কি কালারটা অনেক বেশি ওয়েস্ট হয়। সো আমি ডাইরেক্ট এখান থেকে নিয়েই অ্যাপ্লাই করে দিচ্ছি।
আমি যখন থেকে মিডিয়াতে কাজ করা ছেড়ে দিলাম বলতে একটু ব্রেক নিচ্ছি আমি। সো তখন থেকে কিন্তু আমি এই বিষয়গুলোর প্রতি যে আমার একটা ইন্টারেস্ট আছে তখনই ফাইন্ড আউট করতে পেরেছি। এর আগে আমি আসলে এই আর্ট বলো বা কোনো কিছু মেক ওভার এইসব নিয়ে আমার এত মাথা ব্যথা ছিল না, এগুলো ডে বাই ডে গ্রো করেছে। আমাদের যখন অনেক বেশি মানে আমাদের মাহার মাঞ্জা ফ্যামিলি যখন অনেক বেশি বড় হয়ে যাবে, অনেক বেশি বলতে ধরো একটা স্টেজে যাবে আর কি, এখন তো একদমই ইনিশিয়াল আছে। সো তখন আমরা সবাই মিলে একটা গেট টুগেদার প্ল্যান করব। আর এই ব্যাপারে তোমাদের কারো কোনো কিছু সাজেশন থাকলে দিতে পারো যে হ্যাঁ আমরা গেট টুগেদার প্ল্যান করতে পারি, বা তোমরা যদি আমার সাথে আসলে মিট করতে চাও তাহলেই, আদারওয়াইজ তো আর হবে না। সো ফার্স্ট কোট আমার ডান। এখন আমি আগে যেটা করব, আগে আমি এই হ্যান্ডেলটাকে কালার করে নিব, তারপর হচ্ছে সেকেন্ড কোট করব। এরকম স্টেন্সিল নিয়েছি আমি, এখান থেকে জাস্ট অল্প একটু করে যতটুকু আমার টিপটের মধ্যে ধরা যায় আর কি, এই আর কি বিষয়টা। আমি এতটুকু রাখা ট্রাই করব। এই আর কি। সো আমি কনফিউজড আসলে যদি ঠিক মতো না হয় তাহলে আমার পুরো পেইন্টটা আবার রিপেইন্ট করতে হবে। সো এনিওয়েজ লেটস টেক আ রিস্ক। সো ফার্স্টে এই আর কি, দুই পাশ থেকে আমি মাস্কিং টেপ লাগিয়ে নিলাম। এখন যেটা করব, এই যে আমি স্পঞ্জ দিয়ে এটাকে ড্যাব ড্যাব করে দিব। এটাকে একটু ড্রাই করার জন্য রেখে দিব, তারপরে আমি স্টেন্সিলটাকে সরিয়ে ফেলবো। এই আর কি, ট্রাই করবে যাতে একদম টাইট ভাবে এটা লেগে থাকে।
is done. শুকাবো, তারপর এটাকে উঠিয়ে ফেলবো। তারপরেও বিষয়টা আমার কাছে কেমন যেন এমটি লাগছে, সো আমি করব হচ্ছে এই যে ব্রাশটা, এইটাতে আমি ইয়েলো পেইন্টটা নিয়ে নিচ্ছি এভাবে, দেন এটাকে রাফলি জাস্ট এভাবে ছিটিয়ে দেব। কতটুকু তোমরা দেখতে পাচ্ছ আমি জানি না। টেক্সচার আসবে আর কি। কি বিষয়টা একটু দিব here and there. Okay, so এখন যেটা করব, এই এতটুকু জাস্ট আবার স্পঞ্জের মধ্যে কালারটা লাগিয়ে আমি জাস্ট রাফলি ট্যাপ ট্যাপ করে দিব, যাতে হালকা পিঙ্ক বিষয়টাও থাকে আবার ইয়েলোটাও থাকে আর কি। আর হ্যান্ডেলটার মধ্যেও আমি খুবই রাফলি ড্যাপ ড্যাপ করে দিচ্ছি।
আর একটু কালারটা স্প্রেড করব। हुआ ना काज। সো মোটামুটি শুকিয়ে গেছে। এখন এটাকে আরো বেশি প্রমিনেন্ট করতে আমি যেটা করব সেটা হচ্ছে মার্কার দিয়ে জাস্ট আউটলাইনটা আরো বেশি যাতে প্রমিনেন্ট হয় সেটার জন্য মার্কার দিয়ে ড্র করে দিচ্ছি। সো আই হোপ তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমরা নিজেরাও কিন্তু এরকম একটা পেজ, এক্সেন্ট পেজ বলতে পারো, এটা তোমরা নিজেরাও ট্রাই করতে পারো। আর যদি ট্রাই করো আমাকে ডেফিনেটলি জানিও, কাজ সেটা আমাকে আরো অনেক বেশি ইন্সপায়ার করবে। আর একটা কথা বলতে চাই, তোমরা যদি আমাদের মাহার মাঞ্জা ফ্যামিলির নতুন মেম্বার হয়ে থাকো, এখনো মাহার মাঞ্জাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে দিও, সেটাও আমার জন্য অনেক বেশি ইন্সপিরেশন। সো সবাই ভালো থাকবে, ভালো রাখবে। মাহা লাভস ইউ আ লট।